গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমার আইবিতে হচ্ছে 2 দিন বয়স। 2 দিন বয়সে পাখি কেমন আছে তার আপডেট দিচ্ছি আপনাদেরকে। তো 2 দিনে পাখির অতটা মোর্টালিটি হয়নি, 2-1টা মোর্টালিটি হয়েছে। উইক পাখি যেগুলো ছিল ওগুলোর মোর্টালিটি হয়েছে। তো পেপারটা আজকে তুলে দেবো। পেপারটা বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে গ্যাস হয়ে যাবে। তো 2 দিন বয়সে যে মেডিসিনটা আমি চালাচ্ছি সেটা হচ্ছে আইবি নিউ প্লাস। তো এটা 10 লিটার জলে 1 গ্রাম করে দিচ্ছি, 10 লিটার জলে 1 গ্রাম। তো এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, সাথে ভিটামিন বি কমপ্লেক্সও আছে। তো এটা 4 দিন চালাতে লাগবে, 4 দিন কন্টিনিউ চালাতে লাগবে। 4 দিন চালানোর পর সেটা ছেড়ে দিতে হবে, তারপর জলশোধন চলবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আইবি গ্রুপের একটা নিজস্ব মেডিসিন। এই মেডিসিনটা এখন চালাচ্ছি। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা, 2 দিন বয়সে। তো প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করব। থ্যাংক ইউ।